তো বন্ধুরা আজ বানালাম এগ বান। তোমাদেরকে তো আগে দেখিয়েছি চিকেন বান। তো নতুন রেসিপিটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি এখানে কিছু মাছ নিয়েছি রান্না করার জন্য। তো এখানে আমি নিয়েছি কই মাছ, তারপরে হচ্ছে কি বলে টাকি মাছ, গ্রাম থেকে আর কি পুকুরের মাছ নিয়ে আসছে ওর বাবা। আর বাচ্চাদের জন্য বড় বড় রুই মাছ এখানে মিলানো কয়েক পিস নিয়েছি, এভাবে আর কি রান্না করব। মাছগুলো ভুনা করব আর হচ্ছে একটা সবজি রান্না করব। তো এই তো মাছ ভাজতে দিয়ে দিয়েছি, এদিক দিয়ে ভাজা হলে আবার ওগুলো দিব। দেশের কই মাছ কিন্তু ভালোই লাগে খেতে। এই মাছ আমরা মানে কাটা দেখে বাড়ি থেকে আনতে না করি, আর এখানে পাওয়াই যায় না। এদিক দিয়ে ওর বাবা কতগুলো বাজার নিয়ে আসছে, রোজার বাজার, বলতেছে অল্প অল্প করে করে ফেলি, রোজা তো চলেই আসলো। ওর বাবা বাহিরে যখন যাবে এটা সেটা নিয়েই আসবে, তখন আমার কাজ আরও বাড়িয়ে দেয়। আসলে হয়েছে কি, আমাদের বাজারটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, মানে আমরা গেট খুললেই আমাদের বাজার দেখতে পাই। তো এখানে সব কিছু নিয়ে মানুষজন বিক্রি করতে বসে পড়ে, কেউ ভ্যান গাড়িতে, কেউ রাস্তার পাশে বাজারে, এরকম করে বসে। তো তখন যেটাই চোখে পড়ে বাসায় নেওয়ার মতো ওইটাই নিয়ে আসে। তোর বাবাকেও দোষ দিয়ে লাভ নেই। তো যা যা এনেছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। দেখো এখানে বেসন এনেছে, তারপরে ছোলা বুট এনেছে, সাবান এনেছে, 2-3 পদের ডাল এনেছে, তারপরে মুড়ি এনেছে, ডিম এনেছে, চিনি এনেছে, মানে সব কিছুই এনেছে এলোমেলো। আরও অনেক কিছু বাকি আছে, সেগুলো নাকি পরে আনবে। তো যাই হোক, আমি বললাম সেগুলো আবার বাকি রাখলে কেন, নিয়ে আসতে একেবারে। বললে যে না এখনও উঠেনি খেজুরটা ভালো মতো, আর অনেক কিছুই আছে। এদিক দিয়ে আমি ওই যে ওর বাবাকে বললাম তুমি ডিমগুলো উঠিয়ে নাও, আর আমি ওই পাশটায় সব কিছু গুছিয়ে রাখছি। বলল ঠিক আছে। তো এদিক দিয়ে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। দেখো এদিক দিয়ে আমি একটা সবজি করেছি, গাজর, তারপরে পেঁপে, আলু দিয়ে একটা ভাজি করেছি, আর হলো গিয়ে এই পাশে যে তরকারিটা ভুনা করেছি, হয়ে গেছে রান্না। মানে এদিক দিয়ে আমি রান্নাও করেছি, ওদিক দিয়ে ওর বাবা যা যা এনেছে সব নামিয়েছি। এখন আর কি সব জারে উঠিয়ে নিব। তো এই তো রান্না শেষ, আমি এখন ওগুলো সব বয়েমে ভরে নিচ্ছি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চলে চলে চল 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 চল, উষার দোয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা ভাত, আমরা টুটাবো তিমির রাত, অর্থাৎ শান। কালকে এই পরীক্ষা, তুমি এখন ওইভাবে মুখে আটকে যাচ্ছে পড়া। আর কালকে বাংলা পরীক্ষা, ও এখনো মুখে আটকাচ্ছে পড়া। এদিক দিয়ে আরেকজনকে, দুজনকে 2 রুমে দিছি, ও ডাইনিং টেবিলে পড়তে বসছে, আর আরেকজনকে দিছি রুমে, বেডরুমে। এই যে আরেকজন খাটে বসছে পড়তে, দুজনকে 2 দিকে দিছি, ঝগড়া লেগে যায় পড়তে বসে। তো বই পড়ছে, কারণ 2জন 2 দিকে দেখলে সুবিধা হয়। আমি ছেলেকে পড়াচ্ছি আর একদিকেও পড়তেছে। পড়ো, আমি পড়া কিন্তু শুনবো। ওদেরকে পড়তে দিয়ে এসে আমি এখন একটু নাস্তা বানাতে চলে আসলাম, কারণ হচ্ছে ওদের তো কিছু খেতে দিতে হবে বিকালে। তো আমি কি বানাবো, তো ভাবলাম যে চিকেন বান তো বানিয়ে দেখিয়েছি তোমাদের, এখন এগ বান করে দেখাই, তেল ছাড়া। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, আজকের রেসিপিটা আশা করছি তোমাদেরও ভালো লাগবে, কারণ ডুবা তেলে যেই বানটা আমরা বানাতাম এখন তেল ছাড়া বানাবো। তো সাথে থাকো। আমি প্রথমে কি করলাম,
আমি 1 চা চামচ ইস্ট নিয়েছি আর হাফ কাপ দুধ নিয়েছি, লিকুইড দুধ। এটাকে আমি একটু গরম করে নিয়েছি, কুসুম গরম। তার মধ্যে দিয়েছি আমি 1.5 কাপ ময়দা। তো এই ময়দাটা আমি অল্প অল্প করে মিলিয়ে নিয়েছি, যেভাবে আমরা ডো তৈরি করি রুটি বানানোর জন্য সেভাবে। তো আমি এখন ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আমি প্রথম কিন্তু 1 কাপ দিয়েছি, তারপরে আবার লেগেছে হাফ কাপ দিয়েছি। তো দুধ আমার সবটুকুই লেগেছিল এখানে। তো তোমরা চাইলে শুধু পানি দিয়েও করতে পারো। তো আমি এভাবে করে ডোটা বানিয়ে নিলাম। এখন এর উপর একটু তেল হাতে মাখিয়ে উপরে বিছিয়ে দিব, আর একটা প্লেট দিয়ে ঢেকে রাখছি 10 মিনিটের জন্য। এদিক দিয়ে আমি সবজি কেটে নিয়েছি, গাজর, আলু, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। তোমরা চাইলে সবজি কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আর আমি এখানে নিয়েছি একটি ডিম। এই ডিমটাকে এখন আমি ফ্রাই প্যানে ভেজে নিব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ চামচেরও কম সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এটাকে আমি একটু ভেজে নিয়েছি তেলে। আর এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি আর আলু কুচি। এখন আলু আর গাজরটা সামান্য একটু সেদ্ধ করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর ভেজে রাখা ডিমটাও দিয়ে দিব। দিয়ে ভালো মতো এটাকে আমি একটু ভাজা ভাজা করে ভেজে নিব। মাশাআল্লাহ, কত সুন্দর ফুলেছে। তো বন্ধুরা দেখো, এভাবে করে বানালে অবশ্যই তোমাদেরটাও ফুলবে। তো আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি। কথাটা হলো গিয়ে দুধের মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়েছিলাম। তো অবশ্যই তোমরা চিনিটা দিয়ে নিবে, তাহলে খেতে কিন্তু অনেক মজা হবে। চিনিটা মিস করো না। তো আমি এখানে 4-5 ভাগ করে নিব, কারণ আমি 5টা বান বানাবো। এর জন্য আমি 5টা টুকরা করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো যে আমি কিভাবে রুটিটা বানিয়েছি। মিডিয়াম করে রুটিটা বেলেছি। রুটি বানাই যেভাবে তার থেকে একটু ছোট হবে। আর এক দিয়ে ফ্রাই প্যানটাও আমি বসিয়ে দিয়েছি চুলায়, চুলার আঁচটা কমিয়ে। এখন চলো আমি দেখাই কিভাবে পুর দিয়ে এগ বান বানাই। এই তো বন্ধুরা, বানিয়ে নিলাম। এখন ভাজার পালা। তো চলো তেল ছাড়া কিভাবে এগ বান ভেজে নিচ্ছি সেটাই দেখবে। তো দেখো, এইভাবে করে আমি বানিয়েছি। তো এটা কিন্তু ফুলে অনেক মোটা হবে। চুলার আঁচ কমিয়ে তারপরে ভাজবে বন্ধুরা, একটু ধৈর্য সহকারে, নয়তো পুড়ে যাবে। 15-20 মিনিট লাগবে এটা ভাজতে। তো ভিতরে সুন্দর ভাজা হয়ে যাবে। দেখো আমারটা কত সুন্দর ভাজা হয়েছে। তো আমি এই পিঠ উল্টে দিলাম। আরও কিছুক্ষণ আমি রাখবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ফাইনালি আমার ভাজা হয়ে গেল। এখন খাওয়ার পালা। তো আমি উঠিয়ে নিচ্ছি।
আমারটা কিন্তু সুন্দর ভিতরে ভাজা হয়েছে, তো আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। আর খেতে এত মজা কি বলবো। অবশ্যই তোমরা ঘরে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, সময় করে বাচ্চাদের খাইও, খুব ভালো লাগবে বাচ্চাদেরও। তো আমি আমার হাজব্যান্ড আমার বাচ্চাদের এখন আমি খেতে দিব, ওরা কি বলে আমি তোমাদের শোনাচ্ছি। দেখো বন্ধুরা, ভিতরে কিন্তু একদম কাঁচা নেই, কত সুন্দর হয়েছে ভাজা, অনেক মজা হয়েছে, সুস্বাদু। তেলে ছাড়া তাহলে ভালো হবে না বলো? তেল ছাড়া এমনি তেলে ডুবাতে এগুলো বাজে, আর আমি তেল ছাড়াই এটা বানাইছি। যারা কেমন হয়েছে? মজা। নূর আসো। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার চ্যানেলটির পাশে থেকো। আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।